আমাদের জিটিতে গাইস আজকে সাইলেন্সার লাগতে চলেছে, মানে এক্সস্ট, নিউ এক্সস্ট আসছে গাইস। তো এটা তোমাদের সকলের ডিমান্ড ছিল, অনেকে যারা আমার ভিডিও দেখো। তো দেখতে পাচ্ছ আমাদের এক্সস্ট, মানে এইটা আজকে লাগাবো। পুরো এক্সস্ট খোলা হয়ে গেছে, শুনতে পাচ্ছি এক্সস্ট ছাড়া এরকম ধরনের আওয়াজ। তো গাইস ফাইনালি আমাদের গাড়িতে ইনস্টল হয়ে গেছে রেডরুস্টার পারফরমেন্স এক্সস্ট, দেখতেই পাচ্ছ ভাই। তো গাইস ওয়েলকাম ব্যাক টু আনাদার ব্র্যান্ড নিউ ব্লগ। তো গাইস আজকে হচ্ছে সেই দিন, আজকে আমার কাছে একটা ড্রিম ডে বলতে পারো। আমাদের জিটিতে গাইস আজকে সাইলেন্সার লাগতে চলেছে, মানে এক্সস্ট, নিউ এক্সস্ট আসছে গাইস। তো এটা তোমাদের সকলের ডিমান্ড ছিল, অনেকে যারা আমার ভিডিও দেখো। আর জিটির সাথে যখন তুমি নর্মাল স্টক লাগিয়ে চালাবে তখন আধুরা ফিল করবে। খাতারনাক সিন হতে চলেছে, খাতারনাক ব্লগস আসবে। তো আমার চ্যানেলে গাইস যারা ইয়ং অডিয়েন্স আছে, মানে বেস্ট যারা দেখো, রেগুলার ভিডিও দেখো, তাদের সকলেরই একটা কোয়ারি ছিল যে মানে এক্সস্ট লাগাও দাদা, এক্সস্ট লাগাও, কবে আসবে এক্সস্ট। তো এখন গাইস আমরা যাবো এখান থেকে হাবড়া, আমি আর হিমাংশু যাবো এখান থেকে। অটো কার্ট বলে একটা দোকান আছে ওখানে। ভাই লোক একটু আগে খাতারনাক বৃষ্টি হয়ে গেছে ভাই, দেখো রাস্তাঘাটে পুরো জল ভর্তি। তো আজকে আমার ড্রিমটা একটু পূরণ হবে একখানা, বুঝতে পারছো গাইজ। দাদাকে সকালবেলা আমি বলেছি 11টার সময়, বলে এখন আসলাম 3:30টার সময়। দাদা তো মানে খোঁচে বোম বললো। ও ভাই খাতারনাক সিন গাইজ, এটা গাড়িতে লাগলে গাড়ি এবার চিল্লাবে ভাই, রহা নেই যাতা গাইজ। তো দেখতে পাচ্ছ আমাদের এক্সস্ট, মানে এইটা আজকে লাগাবো। তো গাইজ আমরা দেখো শুভদার কাছ থেকে, মানে বুঝতে পারছো অটো কার্ট থেকে আমাদের সাইলেন্সারটা নিয়ে নিলাম। তো গাইজ তোমরা যদি সাইলেন্সার নিতে চাও, মানে দেখো যারা রেডরুস্টার ফ্যান আছো, দেখো তোমরা সবাই আমার কমেন্ট সেকশনে এসে শুধু বলো যে রেডরুস্টার নাও দাদা, মানে এটা আমার স্বপ্ন ছিল গাইজ, পূরণ হয়ে গেল। তোমরা এখানে ভিজিট করতে পারো, আমি পুরো লোকেশনটা আমি তোমাদের দিয়ে দেবো। অটো কার্ট, তোমরা এখানে রয়্যাল এনফিল্ডের সব জেনুইন পার্টস পেয়ে যাবে, দেখতে পারো। এখানে প্রচুর হেলমেটও রয়েছে দাদা। তাহলে আসছি, চলো। আমি পেমেন্ট না করে চলে যাচ্ছি তো। তো গাইস তোমার লোকেশনটা একবার চেক আউট করে নাও। এই পাশে তোমার 1 নম্বর গেট রয়েছে, 1 নম্বর গেট ধরে তোমরা জিরাট রোড ধরে চলে আসবে। তো যাওয়ার পথে ফার্স্ট যে ডান দিকে ওই মেড প্লাসের গলি আছে, দেখো মেড প্লাস এখানে স্টোর আছে, তার বাদিকেই মানে এই যে আমাদের অটো কার্ট দেখতে পাচ্ছ। তো নিয়ে নিয়েছি গাইস, তাহলে এক্সস্ট দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এক্সস্ট নিয়ে চলে এসেছি, তখন এখন যাবো হচ্ছে এক্সস্ট ইনস্টল করতে হয়। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এখন সজলদার গ্যারেজে। আর দেখতে পাচ্ছ আমাদের জিটি এখানে রয়েছে, সামনে রয়েছে রেডরুস্টার। তো নর্মাল তোমাদের আমি একটু সাউন্ড শোনাচ্ছি। তো এটা হচ্ছে গাইস নর্মাল এক্সস্টের আইডল সাউন্ড, তোমরা শুনতে পাচ্ছ ভাই, একটু মোড়া গিয়ে হালকা। তো রেডরুস্টার লাগানোর পরে ডিবি কিলারের সাথে আর ডিবি কিলার ছাড়া কেমন সাউন্ড আছে সেটা তোমাদের চেক আউট করাবো। তো আমরা এখন এটাকে আনবক্সিং করবো, আনবক্সিং করে দেখবো এর মধ্যে কী কী রয়েছে। বিল বক্স দেখো, আমি আগে সব খুলে বাড়িতে দেখিয়েছি, তো এই জন্য এরকম লাগছে এখন। গাইস দেখতে পাচ্ছ আমাদের রেডরুস্টার সাইলেন্সার আমাদের সামনে রয়েছে। এটা আমরা হাবড়া থেকেই নিয়েছি, মানে অটো কার্ট থেকে, দাদার পরিচিত আছে। আর এইটার জন্য গাইস এতদিন ধরে অপেক্ষা করে রয়েছি, এত কষ্ট এটার জন্যই করা। এরপরে দেখো তোমাদের ডিমান্ড ছিল, 2 হাতে ধরা যাচ্ছে না, অনেক ভারী ভাই, মনে একটু ভয় লাগছে, পুলিশের সাথে এখন পাঙ্গা বেরিয়ে যাবে গাইজ আমার। আর এর মধ্যে কী কী আছে তোমরা দেখতে পাচ্ছি, 2টো এক্সস্ট, এই 2টো ক্ল্যাম্প ফিট করার জন্য। আর এর সাথে কিছু নাট দিয়েছে, এই চাবি রিং দিয়েছে একখানা, আর একটা স্টিকার ছিল, স্টিকারটা আমার বাড়িতে রয়েছে। আর দেখতে পারো এইটার সাথে একটা ম্যানুয়াল দিয়েছে, ম্যানুয়াল। আর সেটা আমরা একদমই দেখি না, এটা কোনো কাজের না। তো একবার দেখে নিই ভাই কীভাবে লাগাতে হয়। এখানে লাগানোর পুরোটাই নিয়ম রয়েছে। গাইজ লোক দেখতে পাচ্ছ আমাদের স্টক সাইলেন্সার এখন খোলা হচ্ছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির পুরো এক্সস্ট খোলা হয়ে গেছে, হচ্ছে আইডল সাউন্ড। ভাই খাতারনাক আওয়াজ হচ্ছে ভাই, ওরা ও ভাই যাও চলে ভাই, ইঞ্জিনগুলো চলে আসবে গাইজ, হালের মতো আওয়াজ হচ্ছে তো ভাই। আর একটু আগে তোমরা শুনতে পারলে নর্মাল, মানে পুরো এক্সস্ট ছাড়া নর্মাল এরকম আওয়াজ আছে, পুরো আওয়াজ গাইজ, পুরো হার্লের মতো সাউন্ড করছে আমাদের জিটি, আমাদের ভেনম। এক্সস্ট লাগানোর সময় যে একটা মানে ব্যাপার আছে, মানে এই যে ক্ল্যাম্পগুলো আছে না, এই ক্ল্যাম্পগুলো এই বাঁদিকের ক্ল্যাম্পটা ডান দিকে যাবে, আর ডান দিকের ক্ল্যাম্পটা বাঁদিকে আসবে, নাহলে তোমরা এক্সস্ট ঠিকমতো সেট করতে পারবে না। আর ফার্স্ট অফ অল ক্ল্যাম্পটাকে নিয়ে এখানে লাগাবে, মানে এখানে লাগানোর পরে এটাকে উঁচু করে এটার সাথে সেট করবে, এই জায়গাটা সেট হয়ে যাবে। আমি একটা সাউন্ড শোনা গাইজ, তোমরা দেখতে পাচ্ছ লুকটা কেমন লাগছে দুপাশ থেকে। একটু লুকটা পুরোপুরি পরে গিয়ে সিনেম্যাটিক্স তুলবো দিনের বেলা, মানে স্টকে যেরকম আওয়াজ হয় টিভিগুলো লাগিয়ে তোমরা সেরকমই আওয়াজ পাবে। আর রেডরুস্টারে গাইজ অনেক ব্যাপার আছে গাইজ, কারণ আমি নিজে গুরুসেবকও নিতে পারতাম, বাট গাইজ গুরুসেবক নিলাম না, কারণ গুরুসেবকে তোমার ব্যাকফায়ার মানে ক্র্যাকেলস আসে না। আর এটাতে গাইজ পুরো ক্র্যাকেলস সমেত সব পাবে তোমরা। 2-in-1 এক্সস্ট বলা হয় এটাকে, মানে রেডরুস্টার পারফরমেন্স এক্সস্ট। আর এটা একটা ভালো ব্যাপার হচ্ছে 2000 RPM এর তলায় নিচে এটা বেশি আওয়াজ করে না।
ডিবি গিলার দিয়েও অসাধারণ আওয়াজ আসছে গাইজ। তো গাইজ দেখতে পাচ্ছ এখন টাইট ফাইট দেওয়া হচ্ছে আমাদের মানে এক্সস্টের সব নাট ফাট ভাইয়ের কাছে এখন এক্সস্ট চলে এসেছে। এবার হবে ধামাকাদার কন্টেন্ট গাইজ। তো ধামাকাদার কন্টেন্ট দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো হচ্ছে এখন আমাদের ডিবি কিলারটা খোলা হচ্ছে, মানে এবার খাতারনাক আওয়াজ হবে। নতুন এক্সস্ট যখন লাগাবে, এক্সস্ট লাগানোর পরে ইসিউটা রিমুভ করার জন্য একটুখানি সময় দিতে হবে তোমাদেরকে। মোটামুটি এক্সস্ট লাগানোর পরে 10 মিনিট তো রেখে দাও গাড়ি নর্মালি, নাহলে ইসিও যদি রিমুভ না হয় তাহলে সেটা অনেক সমস্যা হতে পারে। দেখা যাক গাইজ, পুরো হোল লুকটা কিন্তু অসাধারণ লাগছে। এই সেই ফুটো, এই ফুটোর দিয়ে আওয়াজ বেরোবে, দেখতে পারো ভাই ডিবি কিলার। ডিবি কিলারটা গরম হয়ে গেছে। এবার আমরা গাইজ ডিবি কিলার ছাড়া, মানে ডিবি কিলার ছাড়া নর্মাল আওয়াজ শুনবো কেমন লাগে। তো গাইজ ফাইনালি এখন চলে এসে সেই সময়টা গাইজ। এখন আমরা এক্সস্ট দেখতে পাচ্ছ পুরো ডিবি কিলার ছাড়া এখন এক্সস্টে কীরকম সাউন্ড আসে সেটাই আমরা চেক আউট করবো এখন। গাইজ ভাই চেক আউট করো গাইজ, পুরো ঘড়ি ধরে 10 মিনিট এখন দম দিতে হবে। ঘড়ি ধরে গাইজ পুরো 10 মিনিট দম দাও। এখন 9টা 5, 15 অবধি এটা চলবে এরকম। ততক্ষণ আমরা ওই এক্সস্টটা ঠিক করে নিই, মানে এটাও তো লাগবে পরে। তোমাদের সাজেশন দিচ্ছি যে গাড়িতে যখন তোমরা এক্সস্ট চেঞ্জ করছো তখন এয়ার ফিল্টারটা দেখে নেবে, কারণ যেহেতু বেশি এয়ার ইনট্যাক্ট হচ্ছে, মানে এয়ারটা আউটফ্লো হয়ে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এয়ার পুরোপুরি বেরিয়ে যাচ্ছে, মানে যতটা আগে ইনট্যাক্ট হচ্ছে তার থেকে বেশি বেরোচ্ছে। তাই জন্য এয়ার ফিল্টার যদি খারাপ থাকে তাহলে সমস্যা হতে পারে। ভাই এটা কি আওয়াজ! ও ভাই দিচ্ছে তো। ওহো আমি বলবো বাদে মেরি বাড়ি। ও ভাই মাথা খারাপ হয়ে যাবে ভাই আওয়াজ শোনো। ভাই যাই হোক গাইস, কি হচ্ছে ভাই, মনে হচ্ছে পেটে চলে যাচ্ছে। রাজাজি, মানে তোমরা এটাই মানে আমাকে ডিমান্ড করেছিলে ভাই, কিন্তু এটা বেশি খাতারনাক। মানে তোমরা জানোই যে ওয়েস্ট বেঙ্গলে বাইকারদেরই সব থেকে বেশি ধরা হয়। তো তোমাদের কেমন লাগলো সাইলেন্সারের আওয়াজ এটা অনেক বলো, আর একটু সিনেম্যাটিক্স এনজয় করো তোমরা, ওখানে একটা আওয়াজ শোনাবো। যাই হোক গাইজ, তোমার সাথে দেখা হচ্ছে মোটোব্লগিং সেট, মানে মোটোব্লগিং সেটআপে গিয়ে কেমন আওয়াজ হয় সেটাও তোমরা একটু শোনো। তো আজকে গাইজ সাইলেন্সারের সাউন্ডটা তোমাদের চেক আউট করতে নিয়ে এসেছি, আর সামনে একটু সিনেম্যাটিক্স দেবো গাড়ির। তো সাউন্ডটা চেক আউট করো, গোপ্রোতে কেমন আসছে একটু বলো। সেকেন্ড গিয়ার গাইজ, ভাই কি আওয়াজ আসছে, আর রিয়াকশন চেক আউট করো ভাই। দারুণ ব্যাকফায়ার দিচ্ছে গাইজ। তো গাইজ ফাইনালি আমাদের গাড়িতে ইনস্টল হয়ে গেছে রেডরুস্টার পারফরমেন্স এক্সস্ট, দেখতেই পাচ্ছ ভাই। আর কেমন লুক লাগছে একটু চেক আউট করে তোমরা একটু বলো। বাদবাকি গাইজ এখন একটু সিনেম্যাটিক্স চেক আউট করাবো, তার আগে একটু সাউন্ড চেক আউট করিনি তোমাদের, কেমন সাউন্ড লাগছে এটা শোনো। 3000 RPM এরকম আওয়াজ আসছে গাইজ। এর থেকে বেশি করবো না আওয়াজ, বুঝতেই পারছো ভাই। তো গাইজ কিছু সিনেম্যাটিক্স দিচ্ছি আমি, তোমরা সিনেম্যাটিক্স চেক আউট করো। তো গাইস এই ভিডিওর মধ্যে এক্সস্টের দামটা বলতে একেবারে ভুলেই গেছিলাম, তো দ্যাটস ওয়াই আমাকে একটু ক্ষমা করে দিও। এক্সস্টের দামটা হচ্ছে 21500। তো আমার কাছে এখন দেখতে পাচ্ছ বিল রয়েছে 21500 গাইস হচ্ছে এক্সস্টের দাম। যারা যারা এখনো জিটি আছে বাট এক্সস্ট নেই তারা তাদেরকে ইনস্টল করে নাও গাইস, খুব ভালো এক্সস্ট। আর সামনে গাইস এক্সস্ট যেহেতু ইনস্টল হয়ে গেছে, তো সামনে আসে ধামাকাদার কিছু ব্লগস। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই, আর সামনে ধামাকাদার কন্টেন্ট আসতে থাকবে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন স্টে সেফ and keep adventure. Bye.